হ্যালো গাইস, যুগযুগের এক্সপেরিমেন্ট চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা এক্সপেরিমেন্ট করতে যাচ্ছি এলপিজি গ্যাস আর বেলুন দিয়ে। আমরা ঠিক বেলুনটার ভেতরে এলপিজি গ্যাস ঢুকিয়ে নিয়েছি। এই ভিডিওতে দেখানো এক্সপেরিমেন্টগুলো কখনো বাসায় করার চেষ্টা করবেন না। তো হ্যালো গাইস, আমরা দেখতে পেলেন কিরকম হলো। এরকম আমরা এখানে 50টা বেলুন বেঁধে দেবো এবং এক সাইডে আগুন লাগিয়ে দেবো। তারপর দেখা যাক কি হয়। হ্যালো গাইস, তো আমরা 50টা বেলুন একসাথে লাগিয়েছি। দেখুন, তো আমরা 50টা বেলুন একত্রিত করেছি। এতে দেখুন বেলুনগুলো দেখুন, এখান থেকে শুরু করে আমরা ওই পর্যন্ত বেলুন নিয়েছি। এবারে এটাকে আমরা আগুন লাগিয়ে দেবো।